ট্রেন যাত্রীদের কিছুটা স্বস্তি। আজ থেকে শিয়ালদা শাখায় বাড়ানো হচ্ছে আরো 20টি স্পেশাল ট্রেন। কোন কোন দিকে বাড়ানো হচ্ছে এই স্পেশাল ট্রেন, আমাদের প্রতিনিধি স্বর্ণেন্দু এই বিষয়ে জানাবে। স্বর্ণেন্দু, দেখো, তোমাকে জানিয়ে রাখতে চাইবো যে বিভিন্ন সংস্থার পক্ষ থেকে রাজ্য সরকারের কাছে আবেদন করা হয়েছিল তাদের সংস্থার যে সমস্ত কর্মীরা রয়েছেন তাদেরকে যাতে লোকাল ট্রেনে যাতায়াতের অনুমতি দেওয়া হোক। সেই মতো ব্যাংকের কর্মীরাও আবেদন জানিয়েছিলেন, সেই মতো আবেদন জানানো হয়েছিল ডাকঘর কর্মীদের পক্ষ থেকেও। সেখানে রাজ্য সরকারের অনুমতি পাওয়া গেছে, সবুজ সংকেত পাওয়া গেছে। আজ থেকেই ব্যাংক এবং ডাকঘরের কর্মীরা তারা লোকাল ট্রেনে যাতায়াত করতে পারবেন। তো এই যে বাড়তি ভিড় হবার একটা সম্ভাবনা রয়েছে, তো সেই বিষয়ের কথা মাথায় রেখেই কিন্তু শিয়ালদা শাখায়, শিয়ালদা দক্ষিণ শাখা হোক, শিয়ালদা মেন শাখায় হোক, সমস্ত ক্ষেত্রেই 20টি অতিরিক্ত পরিষেবা চালানোর পরিকল্পনা গ্রহণ করা হয়েছে যাতে বাড়তি ভিড় না হয়। মূলত অফিস টাইম অর্থাৎ সকালে এবং রাতের দিকে, সন্ধ্যের দিকে এই সময় বাড়তি ট্রেন চালানো হবে। দ্বিতীয়ত তোমাকে জানিয়ে রাখতে চাইবো, শুধুমাত্র শিয়ালদা শাখায় নয়, হাওড়া শাখাতেও যিনি হাওড়ার ডিআরএম রয়েছেন তাকেও নির্দেশ দেওয়া হয়েছে এবং তাকে বিশেষ ক্ষমতা দেওয়া হয়েছে যে তিনি প্রয়োজন অনুযায়ী বাড়তি ট্রেন চালাতে পারেন। অর্থাৎ যেটা বলা যেতে পারে যে শুধুমাত্র শিয়ালদা শাখায় নয়, হাওড়া শাখাতেও বাড়তি ভিড় হবে। তো সেই সমস্ত বিষয়ের কথা মাথায় রেখেই অতিরিক্ত ট্রেন শিয়ালদা এবং হাওড়া দুটি শাখাতেই চালানোর পরিকল্পনা গ্রহণ করা হয়েছে পূর্ব রেলের পক্ষ থেকে।